জানেন, কিছু মানুষের সাথে আমাদের শেষ দেখাটা হয়ে যায়, অথচ আমরা টেরও পাই না। আমরা হাসি মুখে বিদায় নেই, ভাবি আবার তো দেখা হবেই, কিন্তু সময় পর্দার আড়ালে দাঁড়িয়ে মুচকিয়ে হাসে। সে জানে এই মানুষটা চোখের দিকে তাকিয়ে আজই আপনার শেষ দেখা। এই মানুষটার হাত আজই আপনি শেষবারের মতো ছুঁয়ে আছেন। এরপর আর কোনোদিন কোনো অজুহাতেই আমাদের আর দেখা হবে না। তুমি কি জানো, মাঝরাতে যখন শহরটা নিস্তব্ধ হয়ে যায়, তখন বাতাসের শব্দেও আমি তোমার গায়ের ঘ্রাণ খুঁজি। হ্যাঁ, অথচ আমি জানি তুমি এখন অন্য কোনো আকাশের ধ্রুব তারা। এমন এক আকাশ যেখানে আমার পৌঁছানোর কোনো সিঁড়ি নেই। আমাদের শেষ বিকেলের সে এক চিলতে রোদটা এখনো আমার জানালার গ্রাসে আটকে আছে। সেদিন তোমার চলে যাওয়ার সময় চারপাশটা কেমন বিবর্ণ হয়ে গিয়েছিল, খেয়াল করেছিলে? আমি চেয়েছিলাম চিৎকার করে বলি যেও না, কিন্তু আমার কণ্ঠস্বর তখন পাথরের মতো ভারী হয়ে গিয়েছিল। আজ আয়নার সামনে দাঁড়ালে নিজেকে বড্ড অচেনা লাগে। মনে হয় আমার ভেতরটা কেউ শূন্য করে দিয়ে গেছে। এক বিশাল মরুভূমি যেখানে প্রতিটি বালুকণা তোমার নাম ধরে আর্তনাদ করে, কিন্তু প্রতিধ্বনিতে শুধু ফিরে আসে সেই একটা চিলতে সত্য, আর দেখা হবে না। মানুষ বলে সময় নাকি সব ক্ষত সারিয়ে দেয়, কিন্তু তারা জানে না কিছু ক্ষত সময়ের সাথে সাথে আরো গভীর হয়। যেমন তোমার ওই না থাকাটা। সমুদ্রের ঢেউ যেমন তীরে এসে ফিরে যায়, আমার প্রতিটি দীর্ঘশ্বাসও তেমনি তোমার স্মৃতির চৌঘাটে গিয়ে আছড়ে পড়ে, কিন্তু তোমায় ছুতে পারে না। হ্যাঁ, মাঝে মাঝে খুব ইচ্ছে করে ফোনটা তুলে তোমার নাম্বারটা ডায়াল করি, কিন্তু পরক্ষণেই মনে পড়ে ও পাশে যে মানুষটা ফোন ধরবে সে আর আমার সেই তুমি নয়। সে এক অচেনা মানুষ, আর যার কাছে আমার চোখের জলের কোনো দাম নেই। আমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা কি মাইল দিয়ে মাপা সম্ভব? না, এই দূরত্বটা হলো জীবন আর মৃত্যুর মাঝখানের সেই অদৃশ্য দেওয়াল। আমি এপারে দাঁড়িয়ে তোমার অস্তিত্বে ছায়া দেখি, কিন্তু হাত বাড়ালেই তুমি কুয়াশা হয়ে মিলিয়ে যাও। আচ্ছা, তোমার কি মনে পড়ে সে গোধূলি বেলার কথা, যখন তুমি বলেছিলে পৃথিবী উল্টে গেলেও আমি আছি? আজ পৃথিবীটা ঠিকই আছে, তার আপন কক্ষপথে ঘুরছে, শুধু তুমিই নেই। তোমার দেওয়া সেই মিথ্যে আশ্বাসের দেওয়ালগুলো এখন রোজ রাতে আমার উপর ভেঙে পড়ে। আমি সেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকি, আর তুমি অন্য কোথাও অন্য কারো জন্য নতুন কোনো মায়ার জাল বুনো। আমাদের কথা ছিল একসাথে বৃত্ত হওয়ার, বারান্দার চেয়ারে বসে স্মৃতির পাতা উল্টানোর, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস। আমার বয়স বাড়ছে ঠিকই, কিন্তু তোমার স্মৃতিগুলো সেই চিরযৌবনা হয়েই রয়ে গেল। আমি জীর্ণ হচ্ছি, আর তোমার অভাবটা প্রতিদিন নতুন করে জন্ম নিচ্ছে। এই শূন্যতা কোনো শব্দ দিয়ে বোঝানো সম্ভব নয়, এটা এক ধরনের জীবন্ত মৃত্যু। জানো, এখন আর আমি ভিড়ের মাঝে তোমাকে খুঁজি না, কারণ আমি জানি তুমি আর কোনো জনসমুদ্রে নেই। তুমি হারিয়ে গেছো আমার না বলা কথাগুলোর গহীনে, যেখানে আলো পৌঁছই না, যেখানে শুধু হাহাকার আর নিস্তব্ধতার রাজত্ব। লোকে বলে আমি চুপচাপ হয়ে গেছি, আসলে আমি ভেতরে ভেতরে তোমার সাথে কথা বলি, ঝগড়া করি, আবার অভিমানে কেঁদে ভাসাই, কিন্তু লোকচক্ষুর সামনে আমি এক জীবন্ত পাথর। মাঝে মাঝে বিচ্ছেদের চেয়েও যন্ত্রণাদায়ক কি জানো? হ্যাঁ, বিচ্ছেদের পর বেঁচে থাকা, প্রতিটা নিঃশ্বাসে তোমার না থাকার বিষ টেনে নেওয়া। হ্যাঁ, বুকটা যখন ব্যথায় টনটন করে ওঠে, তখন মনে হয় যদি শেষ দেখাটা একটু দীর্ঘ হতো, যদি শেষবার তোমার চোখের দিকে তাকিয়ে বলতে পারতাম তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। কিন্তু সে সুযোগটাও তুমি দিলে না। ডায়েরির পাতায় তোমার নামটা এখন ধুলোয় ঢাকা পড়ে গেছে, কলমের কালি শুকিয়ে গেছে তোমার বিরহে। আমি লিখতে চাই অনেক কিছু, কিন্তু প্রতিটা লাইন শুরুর আগেই শেষ হয়ে যায়, কারণ সব গল্পের সমাপ্তি সুখের হয় না। কিছু গল্প মাঝপথেই থমকে যায়, ঠিক যেমন আমাদের পথ চলাটা থমকে গেছে
এক অজানা মোড়ে। হ্যাঁ, রাতের ওই কালো আকাশটার দিকে তাকালে নিজেকে খুব তুচ্ছ মনে হয়। হাজার হাজার নক্ষত্রের মাঝেও চাঁদটা যেমন একা, এই পৃথিবীর কোটি কোটি মানুষের মাঝেও আমি ঠিক তেমনই একা। শুধু তফাৎ একটাই, চাঁদের কলঙ্ক সবাই দেখে, আর আমার কলঙ্ক হলো তোমার দেওয়া ওই অবহেলা, যা শুধু আমি টের পাই। বৃষ্টির দিনগুলোতে এখন আর জানালার পাশে বসি না। বৃষ্টির প্রতিটা ফোঁটা যেন তোমার ফেলে আসা স্মৃতির মতো আমার হৃদয়ে তীরের মতো বিদ্ধে থাকে। এক সময় আমরা বৃষ্টির শব্দে গান খুঁজতাম, আর এখন সেই শব্দে আমি শুধু যন্ত্রণার আর্তনাদ শুনি। কেন এমন হলো? কেন আমাদের সেই সুন্দর মুহূর্তগুলো বিষাদে পরিণত হলো? এই প্রশ্নের উত্তর হয়তো মহাকালের কাছেও নেই। মানুষের স্মৃতিশক্তি মাঝে মাঝে খুব অভিশাপের মতো মনে হয়। কেন আমি ভুলে যেতে পারি না তোমার সেই মায়াবী হাসিটা? কেন এখনো কানে বাজে তোমার সেই আলতো গলার ডাক? ভুলে যাওয়া যদি এতই সহজ হতো, তবে এই বিষণ্ণতার শহরে আমি একা একা ঘুরে বেড়াতাম না। আমি চেয়েছি মুক্ত হতে, কিন্তু তোমার স্মৃতিগুলো আমাকে অদৃশ্য এক শিকলে বেঁধে রেখেছে। তুমি হয়তো এখন অনেক সুখে আছো, তোমার নতুন কোনো আকাশ, নতুন কোনো ঘর। সেখানে হয়তো আমার কথা একবারের জন্য মনে পড়ে না, কিন্তু আমার এই ভাঙা ঘরের প্রতিটা কোণ তোমার কথা বলে। আলমারিতে রাখা তোমার দেওয়া সেই উপহারটা আজ ম্লান হয়ে গেছে, ঠিক যেমন আমাদের সম্পর্কটা মলিন হয়ে গেছে সময়ের ধুলোয়। মাঝে মাঝে খুব কান্না পাই, কিন্তু চোখের জলগুলো এখন বড্ড অবাধ্য। তারা গাল বেয়ে নামতে চায় না, বরং চোখের কোণে জমে থেকে ভেতরটা পুড়িয়ে ছাড়কার করে দেয়। এক ধরনের কোমর ব্যথা যা বুকের পাঁজরে হাতুড়ি পেটায়। লোকে ভাবে আমি শক্ত মনের মানুষ, অথচ কেউ জানে না আমার ভেতরে এক বিশাল ধ্বংসস্তূপ আমি বয়ে বেড়াচ্ছি। আচ্ছা, শেষবারের মতো যখন আমাকে পাশ কাটিয়ে চলে গেলে, একবারও কি পেছন ফিরে তাকাতে ইচ্ছে করেনি? একবারও কি মনে হয়নি যে একটা আস্ত মানুষকে তুমি জীবন্ত পুড়িয়ে যাচ্ছ? তোমার ওই নির্লিপ্ততা আমাকে যতটা ক্ষতবিক্ষত করেছে, তোমার চলে যাওয়াটাও বোধ হয় ততটা করেনি। তিলে তিলে শেষ হয়ে যাওয়া যে কতটা যন্ত্রণার, তা যদি তুমি একবার বুঝতে। পৃথিবীটা অনেক বড়, কিন্তু তোমার স্মৃতি ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই। আমি এক ভবঘুরে নাবিক, যার কম্পাসটা নষ্ট হয়ে গেছে। যেদিকেই তাকাই শুধু অথই সমুদ্র আর দিগন্ত বিস্তৃত শূন্যতা। আমার এই একাকিত্বের কোনো ভাগিদার নেই, কোনো সহযাত্রী নেই। আমি শুধু বয়ে নিয়ে চলেছি এক অপূর্ণ প্রেমের কফিন। হয়তো কোনো এক জনপদে, কোনো এক ট্রাফিক সিগন্যালে আমাদের গাড়ি দুটো পাশাপাশি থামবে। তুমি জানালার কাঁচ নামিয়ে বাইরের পৃথিবীর ব্যস্ততা দেখবে, আর আমি তৃষ্ণার্ত চোখে তোমার প্রোফাইলটা দেখে নেব শেষবারের মতো। কিন্তু আমাদের আর কথা হবে না। তুমি চিনবে না আমায়, অথচ চেনার অভিনয়টুকুও করবে না। আমরা দুজন একই শহরের বাসিন্দা হয়েও একে অপরের কাছে মহাজাগতিক দূরত্বে অবস্থান করব। মাঝরাতে যখন ঘুম ভেঙে যায়, তখন বুকের বাম পাশটা কেমন যেন খালি লাগে। মনে হয় কোনো একটা অংশ চিরতরে ছিঁড়ে নিয়ে গেছো তুমি। সেই শূন্যস্থানে এখন কেবল ঠান্ডা বাতাস বয়। আমি দুহাত দিয়ে বুকটা চেপে ধরি, যেন ভেতরের হাহাকারটা বাইরে বেরিয়ে না আসে। কিন্তু দীর্ঘশ্বাসগুলো বড় বেঈমান। তারা অন্ধকার ঘরে তোমার নামটা প্রতিধ্বনি করে জানিয়ে দেয়, তুমি নেই, তুমি আর কোথাও নেই। মৃত্যুর পর নাকি মানুষের সব হিসেব চুকে যায়। আমি সেই দিনটার অপেক্ষায় আছি, যেদিন আমার এই ভারী শরীরটা মাটির নিচে শান্ত হয়ে শুয়ে থাকবে। সেদিন হয়তো তুমি আসবে না আমার কবরে এক মুঠো মাটি দিতে, হয়তো তুমি জানবেও না আমি আর এই পৃথিবীতে নেই। কিন্তু আমার আত্মা তখন বাতাসের কানে কানে বলে যাবে, আমি শুধু তোমাকেই চেয়েছিলাম। ভালোবাসা যদি পাপ হয়, তবে সেই পাপের প্রায়শ্চিত আমি আমার প্রতিটা নিঃশ্বাসে করছি। তুমি মুক্ত হয়ে গেছো, অথচ আমি কারাবন্দী হয়ে আছি আমাদের ফেলে আসা দিনগুলোর খাঁচায়।
এই খাঁচা থেকে মুক্তির কোনো চাবিকাঠি নেই, কারণ চাবিটা তুমি নিয়ে গেছো তোমার অজানার পথে। সবশেষে একটাই কথা বলতে চাই, ভালো থেকো। আমার এই অভিশপ্ত বিষাদ যেন তোমার হাসিকে স্পর্শ না করে। তুমি সুখে থাকো অন্য কোনো গল্পে, অন্য কোনো গানে। আমার এই একলা রাতের চোখের জলগুলো আমি আজ উৎসর্গ করলাম তোমার ওই নতুন ঠিকানায়। আমি না হয় একাই বয়ে বেড়াবো এই না পাওয়ার কালান্তর। বিদায় জানানোর সাধ্য আমার নেই, কারণ বিদায় মানেই হলো শেষ। কিন্তু আমাদের তো শেষ হওয়ারও কিছু বাকি নেই। তুমি চলে গেছো অনেক আগেই, শুধু আমার হৃৎপিণ্ডটা এখনো ভুলে তোমার জন্য ধুকপুক করে। এটাই আমার সবচেয়ে বড় পরাজয়। আলবিদা প্রিয়তমা। আজকের পর থেকে আমার আর কোনো প্রার্থনা থাকবে না, কোনো অভিযোগ থাকবে না। শুধু আকাশের দিকে তাকিয়ে এক বুক শূন্যতা নিয়ে মেনে নেব এই জন্মে আমাদের আর কোনো দিন কোনোভাবেই আর দেখা হবে না।